मैडम भिडियो बंद कर विष्णुपुर जो मंदिर गुलो आछे से पुरानो मंदिर मध्य मंदिर जो मंदिर मदन मोहन ठाकुर थाकें से पुजो है तीन बेला पुजो है बाबन ठाकुर भोग रान्ना करे और किछु पुरानो गल्प आछे मदन मोहन के लिए गल्प हच्छे किछुटा हलो सत्यि बटे जेटा सामने थाकिनि बा जन्म नय किन्तु किछुटा बोइयो लेखा आछे जेरकम गल्प आछे गल्पटार मध्ये आमरा पढ़ेछि एकटु हलो जेमन विष्णुपुरे एक समय राजा जखन आसे तखन दुष्ट राजा से राजा टिकाटे ठंडा एस से बटतला माँ मृणमयी सामने एक बटतला आज से बटतलाते बसे से वे बसे थकते रेस्ट नीते से समय तार हाथे बाजपाखी थे और ऊपरे एक पायरा तक ताके ठोकर माराते दिए तरह बाजपाखीटा अलरेडी मैं मरे जाए यह रखम अवस्था आस राजा सम्पूर्ण एक कमन एक निजे मध्य फिलिंगस नहीं आसे जे एक बाजपाखी के एक पायरा मेरे दिखे से तक से मुहूर्ते ऊपर दिए तक कि आलो झोल देखते पाए तक मायर आविर्भाव करे तरपर राजा एखे बसबास शुरू करे तरपर से आस्ते आस्ते ये जो बसबास शुरू है तरपर एक राजा तक वैष्णवधर्म नहीं श्रीनिवास आचार्य हाथ धरे से श्रीनिवास आचार्य जे हमारे कृष्णनाम प्रचार बैरिए से श्रीनिवास आचार्य तार बाड़ी हे बर्धमान ठाकुर बाड़ी श्रीनिवास आचार्य बाड़ी से विष्णुपुर पुरोपुरी भावे थेके जाए और राजा जखन वैष्णवधर्म नए तक पुरोपुर धार्मिक विष्णुपुर जरा विष्णु बासी छिल तक पुरोपुर तारा धार्मिक हिसाब से राजार संगे संजित प्रतिदिन ही नाम कीर्तन हो राजा तक धार्मिक मान तक तरह से लड़ाई झगड़ा मारामारी करार चिंता भावना तो थकतो ना हिंस प्रकृति थके सदा सीधा उदामादा राजा मशाई तक विष्णुपुर एक समय मैं एक हमला हवार एक छक होता हे बर्गी राजा हमला से समय बर्गी राजारा जख ढुकबे तार आगे एक भास्कर पंडित बोले एक लोक छिल व्यक्ति से राजामशाइयर बंधुत्व फायदा लुटे तक से कि विष्णुपुरे पुरोपुर बर्गी राजार अंडारे दिए दिवे तर हाथे तुले धरे से भावे ताके गोपन भावे ओ बर्गी राजा के प्रवेश कराए तक विष्णुपुर जख आक्रमण शुरू हो जाए से मुहूर्ते पूरा विष्णुपुरवासी राजपरिवार जरा छो सबाई भयभीत हो उठे और राजामशाई पुरोपुर विश्वास छो हमें विष्णुपुर के रक्षा करते एकम्र बाबा मदन मोहन ये पर पुरोपुर जो विष्णुपुरवासी आक्रमण शुरू हो गए जो विष्णुपुरवासी मध्य बिराट भावे अत्याचार चलते किचु मानुष मरे गे समय मारा पड़े तर आक्रमण तक विष्णुपुरवासी राजार का दरबार करे हमें रक्षा करो तो राजामशाई एक कथा बोले कि रक्षा कर एकम्र मदन मोहन तेल सबाई मिले हमारे तरह से दरबार कर तो से अलरेडी विष्णुपुर समस्त वासी के लिए मदन मोहन का आसबे तार आगे राजामशाइर एक ऐले से भय पे एक जगह पहाड़ा दीते गेलो जेटा मुंडुमालिनी घाट परीक्षा केटे से पहाड़ा दी कि ना वो पथे आसना बड़ी राजार दल से देखे तक हठात ही से एक सदा रंगे घोड़ा द्रुत गति आसे एक बाच्चा ऐले 12 बचर बस नील वस्त्र गाए पड़े खूब द्रुत गति छूटे छूटे मैं घोड़ा छुटिए छूटे आसे तक से मुहूर्ते से वही देखे गाए मैं खूब सुगंध आसे
ওই দেখে সে অজ্ঞান হয়ে যায় রাজামশাইয়ের ছেলে। আর অলরেডি সেই সময় মদনমোহন ওই পুরো ভিতরে ঢুকে গিয়ে তখন বিষ্ণুপুরের ওই কামান দিয়ে, যে দলমাদল কামান ছিন্ন মাস্টার মন্দিরের ওখানে আছে, সেই কামান দিয়ে পুরো একদম সবাইকে মেরে তাড়িয়ে দেয় ওই বর্গী রাজার দলকে। তখন রাস্তাতে আবার গয়লার সঙ্গে দেখা হয়। ওই গয়লা আবার রাজামশাই তাকে বলেছিল যে এরকম বিষ্ণুপুরে ওই মদনমোহনকে ভোগ চড়াবে। তে ওই গয়লার সঙ্গে আবার মদনমোহন ঠাকুরের দেখা হয় রাস্তাতে। গয়লাকে দাঁড় করায় যে তাকে বলে যে আমাকে পিপাসা লেগেছে, আমাকে দই খাওয়া। ওই দই কিন্তু ভগবান আমাদের মদনমোহনকে চড়াতো প্রসাদ হিসাবে। তখন সে গয়লা দেখে কি একটা বাচ্চা ছেলে গায়ে বারুদের গন্ধ, সে তোকে পুরোপুরি বলে যে আমি যুদ্ধ করে সবাইকে মেরে তাড়িয়ে দিয়ে এলাম, আমার পিপাসা লেগেছে, আমাকে দই খাওয়া। সেই মুহূর্তে তখন আগে পিছনে না ভেবে গয়লা কিন্তু তাকে দইটা দিয়ে দেয়। সে পুরো দইটা তাকে খেয়ে তখন অলরেডি সে তখন ওখান থেকে চলে যায়। রাজামশাইয়ের ছেলে জ্ঞান ফিরে আসে, তখন বাড়ি ফিরে আসে, তখন এসে ওই গল্পই বলে যেরকম রাস্তায় এরকম দেখা দেখতে পেয়ে আর আমার কোনো জ্ঞান নাই, আমি জ্ঞান হারিয়ে ফেলেছি। এরপরে নাম কীর্তন করতে বেরিয়ে গেছে তখন রাজামশাই পুরো গ্রামবাসী গেলে, মানে আমাদের বিষ্ণুবাসী গেলে, তখন রাজামশাইয়ের সঙ্গে আবার গয়লার দেখা। গয়লা তখন ভয়ভীত হয়ে এবার রাজামশাই কিছু বলবে সেইটা একটা ভয় পেয়েছিল। তখন গয়লা সঙ্গে সঙ্গে তার কাছে ক্ষমা চায় যেরকম আমি আপনার আদেশ রাখতে পারলাম না, এরকম একটা ছেলে এসেছিলো আমার কাছে, তাকে আমি ওই দই দিয়ে দিই। তখন ওই রাজামশাইয়ের ছেলের কথা আর ওই গয়লার কথা দুটো কথায় মিলছে, মানে মিলে গেছিলো, মিলে যাওয়াতে না তখন পুরোপুরি বিশ্বাস হয়ে উঠেছিল এটা আমাদের মদনমোহনই বিষ্ণুপুরকে রক্ষা করে। এটাই আমাদের মদনমোহনের গল্প। আর সত্যি কথা বলতে বিষ্ণুপুরে মদনমোহন যে আছে এখনও পর্যন্ত, বিষ্ণুপুরে মদনমোহন প্রত্যেক জায়গার থেকে সবাই এনাকে মানে খুব বেশি, কারণ সত্যি ইনি খুব মানে জাগ্রত ঠাকুর। আমরা জ্ঞান তো আমার নিজের জ্ঞান তো একটা দেখেছি, আমি এই মন্দিরে এক সময় চুরি করতে আসে কেউ, সে কোনো একটা পথচারী ছিল, চুরি করেও ছিল, সাকসেসও হয়ে গেছিলো। বাইপাস সামনে এখান থেকে 5 মিনিটের রাস্তা, সে অতটা দূর চলেও গেছিলো সব কিছু নিয়ে, তাকে ওইখান থেকে ধরে এনে তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। আচ্ছা এটা গেল। একসময় আমরা শুনেছি, যেটা আমার জন্ম নয়, এক পুরোহিত ছিল, পুরোহিতের একসময় প্যারালাইসিস হয়ে যায়, সে রোগাক্রান্ত হয়ে যায়, সে অনেক জায়গায় ডাক্তার দেখেও না সুস্থ হয় না। সেই মুহূর্তে একটাই তার কাছে ছিল সেই পুরোহিতের কাছে, আমি মদনমোহনের কাছে থাকবো, সেখান থেকে সুস্থ হবার যা হবে হবে, না হবে না হবে। সে কিন্তু পরক্ষণে সে আবার মিরাক্কেল ঘটে তার শরীরের মধ্যে, তখন সে সুস্থ হয়ে আবার সে বাজার দোকান করে, পুজো আর্চা করে, আবার মানুষকে খেতে দেয়, রান্না করে। এটা হচ্ছে আমাদের বাবা মদনমোহন। আর এখানে প্রতিদিনই মদনমোহনের ভোগ হয়, কখন প্রসাদ হয়, ওটা সকালবেলায় পয়সা দিলে বেলা 12টার সময় বাম ঠাকুর ওই প্রসাদ বিতরণ করে, নিজে রান্না করে, নিজেই বাজার দোকান করে মানুষকে খেতে দেয়। কটার মধ্যে তাহলে ওটা? সকাল 8টায় প্রসাদের জন্য পয়সা দিতে হয় বামুন ঠাকুরের হাতে। কত মোটামুটি 80 টাকা করে পাতা হিসাবে নেয় রোজ। হ্যাঁ, আর ওই যেটা ভোগটা থাকে, গোবিন্দভোগ চালের ভোগ থাকে, আরও কিছু থাকে আর কি ওটার সঙ্গে। তো খাবারটা কিন্তু যেটা দেয়, একটা মানুষের খাওয়া সম্ভব নয় যে খাবারটা উনি দেন, আর মন্দিরের ভিতরে বোস করিয়ে খাওয়ানো হয় ওটা। একটু যারা ধার্মিক হয়, যারা কৃষ্ণ নামের ভক্ত থাকে, তারা ওটা খুব পছন্দ করে, কারণ সত্যি তো বিষ্ণুপুরে এসে একটা বাবা মদনমোহনের ভোগ পাওয়া কপালের ব্যাপার থাকে। এটা আগে জানলে এটাও করা যেত। হ্যাঁ, এটা আগে জানলে তাও একটা হতো। হ্যাঁ, যদি কেউ আসতে চান, যদি কখনো কেউ আসে, নিশ্চয়ই বলে আমাকে একটু যোগাযোগ করবেন, আমি চেষ্টা করব এই ব্যবস্থাটা আপনাদের জন্য করে দেবার। ঠিক আছে।